হ্যালো, গুড মর্নিং। তো সকাল সকাল বেরিয়ে গেছি, একটু বাজারে যাচ্ছি এখন। আজকে তো রোববার, তাই জন্য চিকেন আনতে যাচ্ছি একটুখানি। আর এই দিকে দেখো আজকে ওয়েদারটা মোটামুটি, এই যে কালকেই দানা প্রভাবটা কেটেছে, মানে ঘূর্ণিঝড়ের প্রভাবটা কেটেছে, তো আজকে রোদ উঠছে, মনে হচ্ছে আজকে রোদ হবে। তো রোদ হওয়াই ভালো, আর না বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগছে না। চারিদিকটা মনে হচ্ছে জলে জলে একদম পচে গেছে। আর বৃষ্টি মানে ওয়েদারটা না ভালো থাকলে আমাদের মুডটাও ভালো থাকে না, দেখবে, তাই না? আর এদিকে চারিদিকটা জলে সব ভর্তি হয়ে গেছে, আবার কাদা হয়ে গেছে। কি বলবো, আমাদের গ্রামে গঞ্জে এই হচ্ছে অসুবিধা, একটু বৃষ্টি হলো আর কাদা, চারিদিকটা কাদায় ভর্তি। তো আমি এখন যাচ্ছি একটু বাজারে, চিকেন আনবো। তো তোমরা সঙ্গে থাকো, আমি চিকেনটা নিয়ে যাই তাড়াতাড়ি। তো যেমনটা দেখলে বাজার গেছিলাম, যে বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এখন এসেছি রান্নাঘরে, দেখে বুঝতেই পারছো এখন রান্না বসিয়েছি। আর বাজার গেছিলাম একটু চিকেন আনতে, তো তোমাদেরকে দেখাই চলো। এখানে কড়াইটা জাস্ট বসিয়েছি এই মাত্র, আর এখানে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে। আর এখানে আলু ভাজা আছে, আলু একটু বেশি করেই, আমরা আলু একটু বেশিই খাই, যাই হোক। তো এবারে চিকেনের রান্নাটা বসাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু একটু শেয়ার করতে থাকবো তোমাদের সাথে। এর আগেও তোমাদেরকে চিকেন রান্না দেখিয়েছি। তো এখানে পেঁয়াজটা ভেজে মশলাটা দিয়ে কষাতে দিয়েছি, মশলাটা এখন কষাচ্ছি। মশলাটা থেকে তেল ছেড়ে গেলে এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এই দেখো, দেখেছো মশলাটা থেকে, দাঁড়াও, ধোঁয়া ধোঁয়া উঠছে, তো মশলাটা থেকে প্রায় তো তেল ছেড়ে এসছে, দেখছো? এই যে সাইডগুলো তেল ছেড়ে দিয়েছে প্রায়। তো চলো আমি রান্নাটা করে নিই। একটা হাতে করে মোবাইল ধরে রান্না করা হচ্ছে না, জানো তো, প্রবলেম হচ্ছে। দেখো প্রায় তেল ছেড়েই এসেছে, সাইডগুলো দিয়ে তেল ছেড়েই দিয়েছে মশলাটা, বোঝা যাচ্ছে না। তো এই যে দেখো, এবার কড়াইয়ের মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে মাংস দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাংসটা কষাবো। হচ্ছে হেভি গন্ধ ছেড়েছে কিন্তু এক্ষুনি, আর রান্না হলে হেভি গন্ধও ছাড়বে, হেভি সুন্দর হবে মনে হচ্ছে রান্নাটা আজকে। তো আজকে রোববার সেহেতু আজকে একটু মাংস খেতে ইচ্ছে করলো, কারণ বাঙালি মানেই হচ্ছে রোববারে একটু মাংস ভাত না খেলে হয় না। তো তাই জন্য আজকে একটু নিয়ে এলাম চিকেন। তো চলো আমি চিকেনটা বানিয়ে নিই, এরপর আবার স্নান করতে হবে, তারপর পাপাকে চান করাতে হবে, এখন অনেক কাজ। তো চটপট আমি রান্নাবান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কেমন হলো না হলো। তো এই যে দেখো এখন রান্নাবান্না হয়ে গেছে আমার, তোমাদেরকে দেখাবো। আর এখন পাপাকে মা একটু স্নান করিয়ে দিচ্ছে, আর আমি এই জাস্ট স্নান করে এলাম। তো আমি এই জাস্ট স্নান করে এলাম, এই তো এখন একটু বসে আছি, তারপরে একটু পরে পাপাকে ভাত খাওয়াবো। এখনও খাওয়ার টাইম হয়নি, এখন ওই 1:15 এরকম বাজছে। তো ও পাপাকে সেই 2:10-15 খাওয়াই, এখন সময় হয়নি খাবার। তো এখন একটু বসবো, পাপার সাথে একটু সময় কাটাবো, তারপর লাঞ্চ টাঞ্চ করবো। তো আমার লাঞ্চ মেনু প্রতিদিনকার মতো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের আশা করি অনেকটা ভালো লাগছে ভিডিওটা দেখতে। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর 100টা সাবস্ক্রাইবার হলে যেমন বলেছিলাম যে লাইভে আসবো গল্প করতে, তো সেরকমই সেই কথা অনুযায়ী অবশ্যই লাইভে আসবে। এখন দেখলাম যে সাবস্ক্রাইবার 89, তো আর মাত্র কয়েকটা বাকি আছে 100টা হতে, তো তারপর লাইভে আসবো। আমি তো ভীষণ এক্সাইটেড, মানে তোমাদের সাথে গল্প করার জন্য। তো চলো দেখা যাক কদিনে পূর্ণ হয় 100টা সাবস্ক্রাইবার। তোমরা তাড়াতাড়ি চটপট করে সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার পাপার চান হয়ে গেছে, মানে স্নান টান হয়ে গেছে, তখন বললাম যে স্নান করছিল, এখন স্নান টান হয়ে গেছে। বাবা এসো না, খুব বদ, একদম ক্যামেরার সাথে আসতেই চায় না ক্যামেরার সামনে। আগে কি সুন্দর ক্যামেরার সামনে আসতো, এখন পছন্দ করতে আসতো, এখন একদম ক্যামেরার সামনে আসতে চায় না। এই দেখো, এই যে আমার পাপা,
তো চলো ওর সাথে একটু টাইম কাটাই, খুব ভালো লাগে টাইম কাটাতে। অ্যাকচুয়ালি এই কোয়ালিটি টাইমগুলো আর তো ফেরত আসবে না কখনো, ছেলে বড় হয়ে যাবে, বাট এই স্মৃতিগুলো ইউটিউবের মধ্যে থেকেই যাবে আর মনের মণিকোটাতেও থেকে যাবে সময়গুলো, মুহূর্তগুলো, খুব সুন্দর সুন্দর মুহূর্ত। আমি এই সময়টাকে বেশ এনজয় করছি, এই মাতৃত্বটাকে এনজয় করছি। তো চলো একটু সময় কাটাই আমরা দুজন মিলে, তারপরে লাঞ্চ করব, তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিও দেখতে থাকো। তো এখন হয়ে গেছে আমার লাঞ্চ টাইম, তো তোমাদেরকে দেখাই চলো আজকে আমার লাঞ্চ মেনুতে কী রয়েছে। এই দেখো এখানে আমার লাঞ্চ মেনুতে রয়েছে ভাত, এই দেখো ভাত, আর এখানে হচ্ছে ওই ছেলের জন্য তরকারি করেছে, ওখান থেকে একটু সবজি দিয়েছে, সবজির তরকারি, আর এখানে রয়েছে চিকেন। এই চিকেনটা আজকে আমি বানালাম, দেখো কেমন হয়েছে, হেভি হয়েছে না দেখতে, দারুণ লাগছে। আর আমার পাপার এখনও খাওয়া হয়নি, আমার পাপার আমি একসাথেই খাবো। আর এখানে রয়েছে একটুখানি কাঁচা পেঁয়াজ, ব্যাস এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। আর আমার পাপা এদিকে এখানে একটা মেটে আর এখানে এক পিস নরম মাংস এটা দিয়েছে পাপাকে, এটা পাপা খাবে। তো চলো এই হচ্ছে আমার লাঞ্চ মেনু, তো তোমরাও তো চটপট করে লাঞ্চ করে না, আর আমিও চটপট করে লাঞ্চ করে নিই। তো এই যে সন্ধে হয়ে গেছে, আর এখন সন্ধে মানে কি, এখন রাত্রির হয়ে গেছে, মানে কটা বাজে দেখি দাঁড়াও, 9:30 মতো বাজে। উঠে গেছি অনেকক্ষণ ঘুমিয়ে টুমিয়ে, একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে অনেকক্ষণ উঠে গেছি। বাবা ওটা নিয়ে যাও না বাবা, ওটা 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 একটু সাজাও, সে তুমি আবার দেখাও কেমন সাজাতে পারো, দেখাও সে ভিডিওতে, এসো এসো এসো। তো এখানে পাপা খেলা করছে, আমরা বসে আছি, তো তোমাদেরকে দেখাই চলো, পাপা খেলা করছে, পাপাকে দেখাই। বাবা কেমন একটা জিনিস তোমরা দেখবে কি সুন্দর পাপা সাজাতে পারে, এসো এসো এসো। নাও প্রথমে ব্লু ব্লু সাজাও, হ্যাঁ তারপর গ্রিন গ্রিন গ্রিন, হ্যাঁ তারপর পিঙ্ক পিঙ্ক, তারপরে ইয়েলো, তারপর অরেঞ্জ অরেঞ্জ, হ্যাঁ তারপর স্কাই ব্লু, হাততালি হাততালি দাও, হয়ে গেছে, ওটাও দিতে হবে। ও দাও দাও লাগিয়ে দাও, দেবে না ওটা। তো এই যে পাপা এখানে খেলা করছে, আমরাও এখানে বসে আছি, খেলা দেখছি, মানে ওকে গার্ড দিচ্ছি। তো চলো ওই দেখো, তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমাদের ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দাঁড়িয়েও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিও, সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিও সমস্ত নোটিফিকেশন তোমরা সময় মতো পেয়ে যাবে। তো চলো আজকের মতো দাঁড়াও, তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর পাপা তো তোমাদেরকে আগে বাই করে দিয়েছে, চলো আরেকবার বাই করো, বাই করো, বাই করো, করো বাই করো, বাই করো, বাই বলো, বাই বলো, বাই বলো, এইদিকে হামি দাও, দাও হামি দাও, দেবে না, আচ্ছা ঠিক আছে, হামি দাও, কই গো দাও, চোখের মধ্যে কি লেগেছে এটা দেখি।